হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু মাই চ্যানেল। সো আজকে তোমাদের লাইভ ক্লাস করানোর কথা ছিল, কিন্তু একটা নেটওয়ার্ক ইস্যুর কারণে আর লাইভ ক্লাসটা হচ্ছে না। তার জন্য আমি ক্লাসটা রেকর্ডেড দিতে হচ্ছে তোমাদের, ঠিক আছে? তো ক্লাসটা কিন্তু আমাদের হবে, লাইভ ক্লাস হয়নি, রেকর্ডেড ক্লাস আমি তোমাদের করিয়ে দেব। তো দেখো, আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আজকে কথা বলবো, মানে যে চ্যাপ্টারটা আমরা করবো সেটা হচ্ছে ইউনিট 7, তোমাদের বইয়ের ইউনিট 7, যেটা হচ্ছে পদার্থের বিকিরণ ও দ্বৈত সত্তা, ডুয়াল নেচার অফ ম্যাটার অ্যান্ড রেডিয়েশন। এটা হচ্ছে ডুয়েল নেচার অফ ম্যাটার অ্যান্ড রেডিয়েশন, পদার্থের বিকিরণ ও দ্বৈত সত্তা। আচ্ছা, এবার এই চ্যাপ্টার থেকে দেখো, এই চ্যাপ্টারটা কিন্তু একদম ছোট্ট চ্যাপ্টার, একদমই ছোট্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে টোটাল 4 মার্কস আসবে। ফোর মার্কস আসবে। এর মধ্যে 1 মার্কসের কোশ্চেন আসবে দুইটা, কত হলো 2। আর 2 মার্কসের কোশ্চেন আসবে একটা, 2। ওভারঅল 4। তো এখান থেকে দেখো, 1 মার্কসের যে কোশ্চেনটা আসবে, 1 মার্কসের যে দুইটা কোশ্চেন আসবে, একটা এমসিকিউ আসবে আর একটা এমনিতে নর্মালি কোশ্চেন আসবে। তো এই দুইটা কোশ্চেন আর এখানে যে 2 মার্কসের কোশ্চেনটা আসবে, এই কোশ্চেনটা, এটা তোমাদের বেশি কিছু পড়তে হয় না এই কোশ্চেনগুলো আনসার করার জন্য, ঠিক আছে? একটা থিওরি আছে ডি ব্রগলি হাইপোথিসিস। এই ডি ব্রগলি হাইপোথিসিস থেকেই 2 মার্কসের কোশ্চেনটা একদম মোস্ট অফ দ্য টাইম আসে। এই বছরও তোমাদের যে টেস্ট এক্সাম হয়েছিল সেখান থেকে 1 মার্কসের একটা এসেছিল, 2 মার্কসেরও আসে, 1 মার্কসেরও আসে। আর আহ, আরো তোমার ধাতুর কার্য অপেক্ষক দিয়ে একটা টপিক আছে, সেখান থেকে আসে নিবৃত্তি বিভব, এগুলা থেকে মোটামুটি টপিকগুলো আসে। তো আমরা আজকে দেখবো ওয়ার্কবুক সলিউশন। তো ওয়ার্কবুকের দেখো, ওয়ার্কবুকের কথা যদি বলি, অনেকগুলা কোশ্চেন আছে, আমাদের তো সবগুলা কোশ্চেন আমাদের দরকার নেই। আমরা ওয়ার্কবুকের থেকে, ঠিক আছে, আমরা এমসিকিউ গুলা প্রথমত সলভ করব। এমসিকিউ গুলা সলভ করার পর তারপর ওয়ার্কবুকের মধ্যে যে 2 মার্কসের কোশ্চেন গুলো দেওয়া আছে সেগুলো আমরা সলভ করব, ঠিক আছে? তো 1 মার্কসের কোশ্চেন এমসিকিউ গুলো আমরা আজকে সলভ করব, 2 মার্কসের কোশ্চেন গুলো আমরা নেক্সট ক্লাসে সলভ করব, ঠিক আছে? দুইটা পার্টে এই চ্যাপ্টারটা কমপ্লিট করানো হবে। তো এখান থেকে দেখো, এমসিকিউ আছে টোটাল 20টা, 20 এমসিকিউ আছে। 20টা এমসিকিউ আমরা আজকে দেখে নেব, 2 মাসের কোশ্চেনগুলো তারপরে করব। যারা যারা এই ক্লাসের পিডিএফটা চাও, তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দিয়ে দেব। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মানে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও গ্রুপে, সেখান থেকে এই ক্লাসের পিডিএফটা পেয়ে যাবে। তো দেখো, যেটা ছিল আমাদের ফার্স্ট কোশ্চেনটার দিকে তুমি খেয়াল করো। আলোক তড়িৎ প্রবাহ ও আপতিত আলোর তীব্রতা লেখচিত্র কোনটা হবে? আলোক তড়িৎ প্রবাহ হচ্ছে এই দিক বরাবর, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর, আর আলো তীব্রতা হচ্ছে এক্স অক্ষ বরাবর। তাহলে কোনটা হবে? এখান থেকে দেখো, আনসার হবে অপশন নাম্বার 4 বা অপশন নাম্বার ডি। কেন? দেখো, কারণ দেখো, এই চ্যাপ্টারের বেসিক ফান্ডাটা কি, বেসিক কনসেপ্টটা কি? বেসিক কনসেপ্টটা হচ্ছে তোমাদের যে কোনো ধাতুর উপরে যদি উপযুক্ত কম্পাঙ্কের একটা আলো ফেলা হয়, ঠিক আছে? তুমি আলো মিন্স ধরো, যে কোনো আলো দিলে হবে না, গামা রে, এক্স রে বা ইউভি রে, অতিবেগুনি রশ্মি, আলট্রাভায়োলেট রে, এরকম কোনো রে যদি তুমি ফালাও যে কোনো ধাতুর উপরে, তাহলে সেখান থেকে কি হয়? সেখান থেকে ইলেকট্রন নিঃসৃত হয়। ইলেকট্রন নিচে ধাতুর উপরে ধাতুর উপরে তুমি যদি এরকম উপযুক্ত কম্পাঙ্কে যদি লাইট ফালাও, মানে লাইট এখান থেকে আপতন করা হতো, এখান থেকে কি করবে? ইলেক এখান থেকে ইলেকট্রন নিঃসৃত হবে, তো এই ঘটনার নামই হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া। এখন এখান থেকে দেখো, এটা হচ্ছে আলোক তীব্রতা, এটা হচ্ছে আলোক তড়িৎ প্রবাহ। তো আলোর তড়িৎ প্রবাহ যেটা, মানে মানে এই যে আলোক তড়িৎ প্রবাহর আগে বলি তোমাদের যে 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 ইলেকট্রনগুলো নির্গত হবে, মানে যে নির্গত ইলেকট্রনের হার, নির্গত নির্গত ইলেকট্রনের হার is directly proportional to আপতিত আলোর তীব্রতা, ঠিক আছে? নির্গত ইলেকট্রনের হার, ইলেকট্রন নির্গমনের হারকে আমরা বলা হয় তড়িৎ প্রবাহ মাত্রা বা আলোক তড়িৎ প্রবাহ। ইলেকট্রন নির্গমনের হার যেটা,
ইলেকট্রন নির্গমনের হার যেটা সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি আলোক তড়িৎ প্রবাহ মাত্রা। তো এখানে আমরা লিখবো এটাকে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা। ইলেকট্রন নির্গমনের হার যেটা সেটাই হচ্ছে নির্গত ইলেকট্রনের হার, সেটাকে আমরা কত লিখবো? আলোক তড়িৎ প্রবাহ মাত্রা, এটা আলোক তড়িৎ প্রবাহ, আলোক তড়িৎ প্রবাহ ইজ ডাইরেক্টলি প্রপোর্শনাল টু আলোক তীব্রতা। তো এই ধরনের রিলেশনের ক্ষেত্রে গ্রাফ কিরকম হয়? স্ট্রেট লাইন হবে। ধরো y ইজ প্রপোর্শনাল টু x, গ্রাফ কিরকম হবে? এরকম টাইপের গ্রাফ হবে। ক্লিয়ার? এরকম টাইপের গ্রাফ হবে। নেক্সট দেখো, একটি ধাতুর কার্য অপেক্ষক হচ্ছে ল্যামডা নট। ল্যামডা হচ্ছে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের আলো ধাতুর পৃষ্ঠে আপতিত হলে তবে নিম্নলিখিত কোন শর্তে ধাতু পৃষ্ঠ থেকে ইলেকট্রন নিঃসরণ হবে? দেখো, ধাতুর পৃষ্ঠ থেকে ইলেকট্রন নিঃসরণের জন্য তোমার যে মানে তুমি ফালাবে, লাইট তুমি ফালাবে, কেমন লাইট? এক্স রে হতে পারে, গামা রে হতে পারে, ইউভি রে হতে পারে। এগুলা যদি তুমি ফেলো এখানে, সেখান থেকে কি হয়? সেখান থেকে ইলেকট্রন সেখান থেকে সেখান থেকে ইলেকট্রন নিঃসরণ হয়। এবার ইলেকট্রন নিঃসরণের জন্য কিন্তু তোমার মানে কন্ডিশন আছে। কন্ডিশন মানে কন্ডিশনটা কি? কন্ডিশনটা হচ্ছে এখানে দেখো, কন্ডিশনটা হচ্ছে যে কোনো ধাতুর তার নিজস্ব একটা এনার্জি আছে, নিজস্ব একটা এনার্জি, বা যেটাকে বলা হয় বন্ধন শক্তি, যেটাকে বলা হয় বন্ধন শক্তি। এই বন্ধন শক্তিকে যদি তুমি অতিক্রম করাতে পারো এই লাইটের আলো দিয়ে, মানে এই লাইট দিয়ে, তাহলে সেখান থেকে আলো মানে নিঃসরণ হবে। তো এটা রিলেটেড একটা ফর্মুলা আছে, ভেরি ইম্পর্টেন্ট ফর্মুলা, যেটা আইনস্টাইনের সূত্র বলা হয়। আইনস্টাইনের সূত্র, এটা তোমরা পরে নেবে ইকে ম্যাক্স না আমি নেক্সট ক্লাসে মানে যখন 2 মার্কসের কোশ্চেন আলোচনা করব তখন সেখান থেকে বলে দেবো কোন কোন 2 মার্কসের কোশ্চেনগুলো ভালো করে পড়লেই তোমার হয়ে যাবে। বেশি নয়, ম্যাক্সিমাম 10 থেকে 12টা 2 মার্কসের কোশ্চেন পড়লে এখান থেকে তুমি 2 মার্কসের কোশ্চেনও কমন পাবে, 1 মার্কসের কোশ্চেনও কমন পাবে। ঠিক আছে, 2 মার্কসের কোশ্চেনগুলো আমি নেক্সট ডে বলে দেবো। তো ইকে ম্যাক্স মানে কাইনেটিক এনার্জি ম্যাক্সিমাম ইকুয়াল টু ই মাইনাস ফাই নট, ই মাইনাস ফাই নট। এখান থেকে ফাই নট হচ্ছে ধাতুর কার্য অপেক্ষক। ধাতুর কার্য অপেক্ষক মানে হচ্ছে যে ম্যাক্সিমাম যতটুকু এনার্জিতে ইলেকট্রনগুলো নিঃসরণ হয়। ঠিক আছে, তাহলে আর ইকে মানে কাইনেটিক এনার্জি, গতিশক্তি, ম্যাক্সিমাম গতিশক্তি মানে ইলেকট্রনগুলো যে নির্গত হবে এখান থেকে যে ইলেকট্রনগুলো নিঃসৃত হবে তার ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি। ঠিক আছে, তো এখানে দেখো ইকে ম্যাক্স ইকুয়াল টু আমরা কত পেলাম? ই মাইনাস ফাই নট। ধাতুর কার্য অপেক্ষক কত? এটা এইচ সি বাই নিউ নট। এই ধাতুর ফাই নটের জায়গায় লিখতে পারি আমি এইচ সি বাই ল্যামডা নট, সরি। আর ই মানে কি? শক্তি ই ইকুয়াল টু এইচ নিউ, আমরা জানি এই ফর্মুলা কিন্তু সবাই জানো, ই ইকুয়াল টু এইচ নিউ, কেমিস্ট্রিতে পড়ে থাকবো তোমরা, বোরের সূত্রের মধ্যে আছে এটা। ই ইকুয়াল টু এইচ নিউ, নিউ মানে হচ্ছে এখানে কম্পাঙ্ক। তো এইচ নিউ কে লেখা যায় এইচ সি বাই ল্যামডা। এখান থেকে দেখো লেখা যায় এইচ সি বাই ল্যামডা। এটা হচ্ছে যে আপতিত যে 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 ইয়াটায় আলোটা এখানে আপতিত হবে তার শক্তি হচ্ছে এটা এসসি বাই ল্যামডা। আর ধাতুর কার্য অপেক্ষা কত, মানে ধাতুর যে বন্ধন শক্তিটা সেটা কত? সেটা হচ্ছে এইচ সি বাই ল্যামডা নট। এখান থেকে তুমি খেয়াল করো, এখান থেকে কমন কে যাবে? এখান থেকে এইচ সি কমন যাবে। এইচ সি যদি আমি কমন নেই, খেয়াল করো এই দিক থেকে এইচ সি যদি আমি কমন নেই, 1 বাই ল্যামডা মাইনাস 1 বাই কত ল্যামডা নট হবে। এইচ সি এলসিএম করলে ল্যামডা ইন্টু ল্যামডা নট মাইনাস ল্যামডা, এত পেলাম আমি। আর আচ্ছা, এখান থেকে তুমি খেয়াল করো এটা আমি কি পেলাম? এটা আমি ইকে ম্যাক্স। তো ইকে ম্যাক্স মানে মানে যে ইলেকট্রনগুলো নির্গত হবে তাদের ম্যাক্সিমাম কাইনেটিক এনার্জি। তো ইলেকট্রনগুলো যে নির্গত হবে, ইলেকট্রন নির্গত হতে গেলে আমরা দেখো, ইলেকট্রন নির্গত হতে গেলে নরমালি কি হতো? মানে এই যে কাইনেটিক এনার্জি বা মানে গতিশক্তি আছে, গতিশক্তির মান 0 থেকে বড় হতে হবে। মানে তোমাকে বললাম আমি যে ইলেকট্রনগুলির গতিশক্তি হচ্ছে 0।
তো এটা তো সম্ভব না যে শূন্য গতিশক্তি ইলেকট্রনগুলো গতিশক্তি শূন্য মানে এখান থেকে নির্গত হতেই পারবে না। তো ইলেকট্রন কখন নির্গত হবে? গতিশক্তির মান যখন 0 থেকে বড় হবে। গতিশক্তির মান যখন তোমার 0 থেকে বড় হবে তখনই মাত্র ইলেকট্রনগুলো নির্গত হতে পারবে। এখান থেকে E কে max is greater than equal to 0, 0 থেকে বড় হতে হবে। 0 থেকে বড় হতে হবে বা 0-র কাছাকাছি যদি থাকে তাহলেই একমাত্র এখান থেকে ইলেকট্রনগুলো নির্গত হতে পারবে। তো E কে max এর ভ্যালু কত? এইটা AC lambda নট মাইনাস ল্যামডা বাই, দেখো এটা কিন্তু ডাইরেক্ট করা যায়, আমি তোমাদের জাস্ট কনসেপ্টটা বোঝাচ্ছি। এটা কিন্তু ডাইরেক্ট আমি চাইলে আমি অপশন দিয়ে দিতে পারি, ডাইরেক্ট হচ্ছে ল্যামডা অপশন কোশ্চেন অপশন নাম্বার 3 হবে ডাইরেক্ট, মানে এখান থেকে লেখা যায়। তো এখান থেকে এটা ক্রস মাল্টিপ্লাই করলে এখান থেকে ল্যামডা নট মাইনাস ল্যামডা গ্রেটার দ্যান ইকুয়াল টু 0 এখান থেকে পাবে তোমরা ল্যামডা নট গ্রেটার দ্যান ইকুয়াল টু 0। তো ল্যামডা নট গ্রেটার দ্যান ইকুয়াল টু ল্যামডা এই সাইডে গেলে কত হবে? ল্যামডা হবে। ল্যামডা নট গ্রেটার দ্যান ইকুয়াল টু ল্যামডা, তো অপশন সি হবে কারেক্ট। দেখো ল্যামডা নট, এখানে তুমি সিম্বলটাকে খেয়াল করো, এখানে কত আসলো? আমরা ল্যামডা নট গ্রেটার দ্যান ইকুয়াল টু ল্যামডা, তো এটাকে তুমি চাইলে উল্টে লিখতে পারো ল্যামডা লেস দ্যান ইকুয়াল টু ল্যামডা নট, তো অপশন সি হবে কারেক্ট আনসার। ব্যাপারটা কি দেখো, তুমি চাইলে এখান থেকে ডাইরেক্ট আনসার করা যায়, আমি তোমাদের এত কিছু বোঝালাম, এত কিছু না করলেও হয়, কোনো অসুবিধা নেই, যদি 2 মার্কসের আসে তাহলে করবে। এখান থেকে দেখো আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা, আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, আর ধাতুর যে তরঙ্গ দৈর্ঘ্য মিনিমাম এটা হচ্ছে ল্যামডা নট। তো এই ল্যামডা নটের ভ্যালু, এই ল্যামডা নটের ভ্যালু মানে এই যে মানে আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য, আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য 1 থেকে কম হতে হবে, সবসময় খেয়াল রাখবে। তরঙ্গ দৈর্ঘ্য, এই তরঙ্গ দৈর্ঘ্যের মান, এই যে ধাতুর একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আছে, ধাতুর কার্য অপেক্ষকের মধ্যে ল্যামডা নটের ভ্যালু আছে, তার থেকে কম যদি হয়, মানে এই যে রশ্মিগুলা পড়বে এখানে এক্স রে গামা রে ইউভি রে, তার থেকে কম তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি যদি পড়ে তাহলে এখান থেকে নির্গত হতে পারবে ইলেকট্রন। তাহলে এই রিলেশন তুমি ডাইরেক্টলি দিতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা চলো নেক্সট কোশ্চেন দেখি। সোডিয়াম ও কপারের কার্য অপেক্ষকের মান হচ্ছে তোমার 2.3 ইভি 4.5 ইভি, তাহলে সূচনা তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? কার্য অপেক্ষকের ফর্মুলা আমরা এখনই দেখলাম, কার্য অপেক্ষকের ফর্মুলা হয় ল্যামডা ইকুয়াল টু, এই ফর্মুলাটা হয় কার্য অপেক্ষকের ফর্মুলা হয় ফাই ইকুয়াল টু বা ফাই নট ইকুয়াল টু এইচ সি বাই ল্যামডা। এখান থেকে তুমি খেয়াল করো ধাতুর কার্য অপেক্ষক কে তুমি চাইলে ডাব্লিউ দিয়েও লেখা যায়। এখান থেকে তুমি খেয়াল করো রেশিও বার করতে হবে, তাহলে W is inversely proportional to lambda 1 by lambda লিখতে পারি, W proportional to 1 by lambda, কারণ H ও একটা কনস্ট্যান্ট, C ও একটা কনস্ট্যান্ট। H কে বলা হয় প্লাঙ্কস কনস্ট্যান্ট বা প্লাঙ্কের ধ্রুবক, C হচ্ছে আলোর গতিবেগ যেটা কনস্ট্যান্ট, তাহলে ল্যামডার উপর ডাইরেক্ট নির্ভর করে। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো যে lambda 1 by lambda 2 is equal to W1 by W2 equal to lambda 2 lambda 1, উল্টে যাবে, ইনভার্স প্রপোর্শন, 1 এখানে 1 এখানে 2 এখানে 2 এখানে। আচ্ছা এবার দেখো আমার বার করতে হবে কি, আমার বার করতে হবে তাদের সূচনা কম্পাঙ্ক, মানে ল্যামডা 2 বাই ল্যামডা 1 এর মান কত? W2 1 বাই W2, মান তো দেওয়াই আছে W1, মানে W1 মানে হচ্ছে সোডিয়ামেরটা, W1 মানে কত? W1 মানে হচ্ছে সোডিয়াম Na, আর এটা হচ্ছে কপার, W2 মানে হচ্ছে কপার Cu। তাহলে সোডিয়ামের কত? সোডিয়ামের হচ্ছে 2.3, সোডিয়ামের হচ্ছে 2.3 ইভি ইলেকট্রন ভোল্ট, তারপরে হচ্ছে 4.5 ইভি। তাহলে দেখো এখানে যেহেতু রেশিও দেওয়া আছে 1:2 2:1, তাহলে তোমার এখানে অ্যাপ্রক্সিমেশন ভ্যালু নিতে হবে। অ্যাপ্রক্সিমেশন ভ্যালু মানে 2 পয়েন্ট অ্যাপ্রক্সিমেশন ভ্যালু বলতে 2.3 এর ডাবল করলে কত হয়? 4.6 হয়। তো 4 পয়েন্ট, এখানে 4.5 দেওয়া আছে কিন্তু তোমাকে এখানে কেটে এটাকে 2 আনতে হবে, কিছু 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 করার নেই। 4.6 আর 4.5 ডিফারেন্স আছে আমি জানি, বাট এখানে যেহেতু রেশিও দেওয়া আছে তাহলে কিছু করার নেই, এভাবে করতে হবে, উপরে 1 নিচে 2। তোমাকে তাদের সূচনা তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত, তাহলে তুমি বুঝো আগে সোডিয়াম দেওয়া আছে, কিন্তু আগে সোডিয়াম, তাহলে ল্যামডা Na, আর এটা হবে ল্যামডা 2 এর জায়গায় কত লিখতে পারবো? কপার, ল্যামডা 2 মানে হচ্ছে কপার Cu ইকুয়াল টু কত? 1/2। কিন্তু তোমাকে বলা হয়েছে তাদের সূচনা কম্পাঙ্ক, মানে আগে সোডিয়াম লিখতে হবে, তাহলে উল্টে দিতে হবে ল্যামডা Na বাই ল্যামডা Cu, দেখো এইভাবে লিখতে হবে সাজিয়ে, তাহলে 2 যাবে উপরে 1 আসবে নিচে। সুতরাং
ল্যামডা na ইস টু ল্যামডা cu কত হবে 2:1 হবে, এরকম ফর্মে লিখতে হবে। ক্লিয়ার? আনসার হবে কত 2:1, অপশন 2 কারেক্ট আনসার। অপশন 2 হবে এখানে কারেক্ট আনসার। ক্লিয়ার? আচ্ছা চলো নেক্সট দেখি, একটি ফোটনের ভরবেগ কত? এটা ডাইরেক্ট কোশ্চেন। ফোটনের ভরবেগ নরমালি থাকে, আহ ফোটনের ভরবেগটা তুমি এইভাবে মনে রেখে দিও যে ফোটনের শক্তি হচ্ছে E ইকুয়াল টু পি ইন্টু সি, মানে ভরবেগ ইন্টু যে আলোর যে আছে আহ আলোর বেগ। তাহলে পি ইকুয়াল টু কত হয়? পি ইকুয়াল টু হয় ই বাই সি। এটা ডাইরেক্ট কোশ্চেন। তুমি ই ইকুয়াল টু কত? ইকুয়াল টু আমরা জানি এইচ নিউ ডিভাইড বাই সি। নিউ এখানে কম্পাঙ্কের মান এফ দেওয়া আছে, তাহলে নিউ লিখতে পারবো না, আমরা এফ লিখবো। তাহলে এইচ এফ বাই কত হবে? সি। অপশন 1 কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, আলোক তড়িৎক্রিয়া যদি আলোর তীব্রতা দ্বিগুণ করা হয় তাহলে আলোক ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি কত? দেখো যে আলোর, দেখো ফর্মুলাটা কি, আমরা এখন যেটা আইনস্টাইনের সূত্র এইচ নিউ ই কে ইকুয়াল টু এইচ নিউ মাইনাস ফাই নট, এটা হচ্ছে আইনস্টাইনের সূত্র। এখানে দেখো যে ইলেকট্রনের যে গতিশক্তি হবে, ইলেকট্রনের যে সর্বোচ্চ গতিশক্তি হবে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তোমার আলোর তীব্রতার উপর নির্ভর করে না, নির্ভর করে শুধুমাত্র ল্যামডা এর উপর আর নিউ এর উপর। নিউ মানে ওই যে ফ্রিকোয়েন্সির উপর। কার উপর নির্ভর করে? কম্পাঙ্কের উপর, তরঙ্গ দৈর্ঘ্যের উপর। তাহলে তীব্রতার উপর নির্ভরই করে না, ইলেকট্রনের গতিশক্তি তীব্রতার উপর নির্ভরই করে না। তাহলে হবে আনসার কোনো পরিবর্তন হবে না। যদি তীব্রতা দ্বিগুণ করো তাহলে ইলেকট্রনের গতিশক্তির কোনো পরিবর্তন হবে না, সেমই থাকবে, কারণ তীব্রতার উপর তো নির্ভরই করছে না। নেক্সট কোশ্চেন এইটা 6 নাম্বার কোশ্চেন। এই কোশ্চেনটা দেখো 927 ডিগ্রি এ একটি নিউটনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, তাহলে 27 ডিগ্রি সেলসিয়াসে এটি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? দেখো আমরা জানি ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়াল টু এইচ বাই পি। ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের সূত্র খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু পড়বে এটা। এইবার এখান থেকে তুমি খেয়াল করো এইচ বাই পি, তো তাহলে ল্যামডা ইকুয়াল টু তোমার একটা জিনিস তোমাকে মনে পি পি এর জায়গায় আমরা কত লিখতে পারি? এইচ বাই এম ভি। এবার তোমরা ক্লাস 11-এ পড়েছিলে গ্যাসের গতীয় তত্ত্ব, সবাই পড়েছো এটা, গ্যাসের গতীয় তত্ত্ব ক্লাস 11-এ। এখান থেকে আমরা একটা সূত্র পড়েছিলাম, গ্যাসের যে ব্যাগ থাকে, গ্যাসের ব্যাগ, ঠিক আছে, এই ব্যাগ সম্পর্কিত আমরা একটা ফর্মুলা পড়েছিলাম, ভি আর এম এস ইকুয়াল টু 3RT বাই এম। তো এই সূত্র আমরা এখানে ইউজ করব। ভি এর মান কত হবে? এম 3RT বাই এম। এই সূত্র আমরা ইউজ করতে পারি এখানে। তাহলে দেখো ল্যামডা, ল্যামডার সাথে কার সম্পর্ক লাগবে? তোমার টেম্পারেচারের সম্পর্ক। ল্যামডার সাথে টেম্পারেচারের সম্পর্ক কি? দেখো নিচে কি দেওয়া আছে, নিচে রুট দেওয়া আছে। তাহলে তুমি লিখতে পারো ল্যামডা ইজ ইনভার্সলি প্রপোর্শনাল টু টি। ল্যামডা ইজ ইনভার্সলি প্রপোর্শনাল টু কত হবে? টি হবে। এটা আমরা লিখতে পারি। অ্যাকচুয়ালি দেখো লাইভ ক্লাস করানোর কথা ছিল, স্টুডেন্ট অ্যাকচুয়ালি লাইভ ক্লাসে চলে এসছে। তো আমি ট্রাই করব নেক্সট ক্লাস থেকে, মানে লাইভ করানোর জন্য নেটওয়ার্ক যেটা ইস্যু আছে সেটা সর্ট আউট করার জন্য, ঠিক আছে? কারণ ক্লাসটা লাইভ করলে আই থিঙ্ক অনেক বেটার হবে তোমাদের প্রিপারেশনের জন্য। আচ্ছা তো দেখো এখানে দেখো এখানে দেখো টেম্পারেচার, তাহলে তুমি লিখতে পারো যে ল্যামডা 1 ডিভাইড বাই ল্যামডা 2। টেম্পারেচারের সাথে কি রিলেশন? ইনভার্স রিলেশন। তাহলে ল্যামডা 1 বাই ল্যামডা 2 তুমি লিখতে পারো রুট আন্ডার T2 ডিভাইড বাই T1 লিখতে পারি আমি এটা। তাহলে দেখো T1 এর মান কত? দেখো টেম্পারেচার রিলেটেড যখনই কোনো কোশ্চেন তুমি সলভ করবে, টেম্পারেচারকে সবসময় কেলভিনে নেবে। কততে? কেলভিনে নেবে। ডিগ্রি সেলসিয়াসে কোনো সমাধান হয় না কোনো টেম্পারেচারের কোশ্চেনের। তো কত? 927 ডিগ্রি সেলসিয়াস। কেলভিনে নিলে হবে 927 প্লাস 273 ডিগ্রি সেলসিয়াসকে 273 দিয়ে যোগ করে দিলে কেলভিনে চলে যাবে, এটা হবে কত? 1200 কেলভিন। T2 কত? 27 ডিগ্রি সেলসিয়াস।
27 প্লাস 273 কত হবে? 300 হবে, 300 কেলভিন। তাহলে λ1/λ2 কত লিখতে পারি? রুট আন্ডার T2 মানে হবে 1200 ডিভাইড বাই 300, 00 ক্যান্সেল, 3 দিয়ে কাটলে হবে 4, 4 এর রুট করলে কত হবে? 2 হবে। তাহলে λ1/λ2 ইকুয়াল টু কত হবে? 2 হলো। λ1/λ2 কত? 2 হলো। T2/T1, T2 কত? T2 এর ভ্যালু হবে 300। ও সরি, T2 এর ভ্যালু 300, আমি ভুল লিখেছি এখানে। এইখানে T2 এর ভ্যালু হবে 300, T1 এর ভ্যালু হবে 4। তাহলে 1/2 হবে এটা, 1/2। তাহলে ক্রস মাল্টিপ্লাই করলে λ2 ইকুয়াল টু কত হবে? 2 λ1, মানে প্রথমে ডাবল হয়ে যাবে। ল্যামডা কত দেওয়া ছিল? ল্যামডা দেওয়া ছিল, তাহলে λ2 হয়ে যাবে 2 ল্যামডা সমান অপশন সি কারেক্ট আনসার। চলো নেক্সট কোশ্চেন দেখি। 7 নম্বর কোশ্চেন, তাপীয় সাম্যাবস্থায় একটি নিউটনের দ্বিপরীত তরঙ্গ দৈর্ঘ্য উহার উষ্ণতার সম্পর্কটি হলো। উষ্ণতার সাথে কিসের সম্পর্ক? উষ্ণতার সাথে হচ্ছে তোমার দ্বিপরীত সম্পর্ক। এখানে দেখো, আগে আমরা আরেকটা কোশ্চেন করেছিলাম উষ্ণতার সাথে, মানে এই কোশ্চেনটাই উষ্ণতার সাথে। এটা আমরা 3RT/m ধরে করেছিলাম, 3RT/m। এটা দিয়ে করা যায়। আরেকটা সম্পর্ক আছে যে, আচ্ছা, এটা রুটের ভেতরে দেওয়া আছে। রুটের ভেতরে দেওয়া থাকলে আরেকটা দেখো, দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্য, একটা ফর্মুলা হচ্ছে ল্যামডা ইকুয়াল টু h/mv। এটা কাইনেটিক এনার্জির ফর্মে যদি লিখি আমরা, তাহলে কাইনেটিক এনার্জির ফর্মে দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্য আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে 2NEK। এটাও দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্য হয় কিন্তু, ঠিক আছে। এগুলার প্রুফ আছে, প্রুফ তোমাদের পড়তে হবে, প্রুফ আমি করিয়ে দেবো নেক্সট ক্লাসে। এবার দেখো, গ্যাসের গতিতত্ত্ব চ্যাপ্টারের মধ্যে আমরা আরেকটা সূত্র পড়েছিলাম, EK ইকুয়াল টু 3/2kT। EK ইকুয়াল টু 3/2 ইন্টু কত হবে? KT। এখান থেকে তুমি খেয়াল করো, 2EK ইকুয়াল টু কত হবে? 3KT হবে। 2EK ইকুয়াল টু 3KT। তাহলে এই ল্যামডা ইকুয়াল টু h ডিভাইড বাই 2EK জায়গায় কত লিখতে পারি? 3mkt। দেখো, 2EK জায়গায় কত লিখলাম? 3KT। তাহলে অপশন কত হবে? h/3mkt, অপশন 2 হবে কারেক্ট আনসার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখি চলো। কোনো কোয়েরি থাকলে অবশ্যই আমাকে 8974501436 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো। আচ্ছা, এবার দেখো, নিচের কোন ধাতুর জন্য কার্য অপেক্ষক সবচেয়ে কম? কার্য অপেক্ষক সবচেয়ে কম হচ্ছে সিজিয়ামের কার্য অপেক্ষক। সিজিয়ামের কার্য অপেক্ষক হচ্ছে সম্ভবত 2 পয়েন্ট, আমি লিখে দিই 2.14 ইলেকট্রোভোল্ট। আর সব থেকে ম্যাক্সিমাম, এটা হচ্ছে মিনিমাম, এটা হচ্ছে, আর সর্বোচ্চ হবে, সর্বোচ্চটাও লিখে নিতে পারো। সর্বোচ্চ যেটা, সেটাও তোমরা লিখে নিতে হবে, সেটা হচ্ছে প্লাটিনাম এখানে আছে, এটা হবে সর্বোচ্চ, এটা হবে সর্বনিম্ন। আর প্লাটিনামের যেটা, সেটা আমি লিখে দিচ্ছি মানটা, এটা হচ্ছে 5 পয়েন্ট সামথিং, 5.65 ইলেকট্রোভোল্ট এরকম থাকে, ঠিক আছে। আচ্ছা চলো 9 নম্বর কোশ্চেন দেখো, চিত্রে আপতিত বিকিরণের কম্পাঙ্ক নিউ1, এটা কিন্তু কম্পাঙ্ক, কিন্তু এটা কম্পাঙ্ক নিউ1, নিউ2, নিউ3 আলোক তড়িৎ প্রবাহ এবং সংগ্রাহক পাতের বিভবের চিত্রে অবস্থিত। সংগ্রাহক পাতের সেটার থিওরি আছে, সেটা বুঝতে হবে তোমাদের, মানে থিওরিটা মানে লং স্টোরি আছে এটার মধ্যে একটা। তো থিওরি কথা আমি বলছিলাম, এখানে দেখো এতটুকু বলে দিই যে, এখানে যে মানে কম্পাঙ্ক যদি বাড়ানো হয়, তাহলে নিবৃত্তি বিভবের মান কি হয়? নিবৃত্তি বিভবের ঋণাত্মক মান বাড়ে। দেখো, কম্পাঙ্ক বাড়লে নিবৃত্তি বিভব, মানে যে পাতের বিভবটা আছে আর কি, নিবৃত্তি বিভবের তাহলে কম্পাঙ্ক বেশি হবে এখানে এটার।
তাহলে এটা বেশি হবে, তাহলে V3 সব থেকে বেশি হবে, তারপর হবে V2, তারপর হবে V1। ঠিক আছে, তাহলে অপশন আনসার 2 হবে। এখানে V3 বড়, V2 তারপরে V1। নেক্সট কোশ্চেন দেখি চলো। 10 নম্বর কোশ্চেন দেখো। এই যে 10 নম্বর কোশ্চেনটা হচ্ছে তোমার আমরা যে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, দেখো ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য পড়েছিলাম আমি এখানে এই সূত্র। ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য 3 রকম সূত্র হয়, আমি তোমাদের দেখাচ্ছি এখন আরেকটা। ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য হয় h ইকুয়াল টু ল্যামডা ইকুয়াল টু h বাই mv। ল্যামডা ইকুয়াল টু, এটা হচ্ছে ভরবেগ দিয়ে, h বাই রুট আন্ডার 2 কে। এটা হচ্ছে তোমার ইয়ে দিয়ে, এটা হচ্ছে তোমার গতিশক্তি দিয়ে। আর একটা হচ্ছে ল্যামডা ইকুয়াল টু h বাই রুট আন্ডার 2m ev। ঠিক আছে, ই নয়, এটাকে কিউ লিখে নাও। ইলেকট্রনের জন্য এত হয়, এটা হচ্ছে কিউ, 2m কিউ ইন্টু ভি। তো এই তিনটা হচ্ছে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের ফর্মুলা। তিনটারই প্রমাণ আছে, তিনটারই আলাদা আলাদা টপিক আছে। এবার এখান থেকে তুমি খেয়াল করো, এখানে আমাদের দেওয়া আছে বিভবের মান। এখানে কিন্তু কিউ মানে হচ্ছে আধান, ভি মানে হচ্ছে বিভব। ভর তো সেমই থাকবে, কিউ আধান, ভি হচ্ছে বিভব। তো এখানে দেখো একটি আলফা কণা, আচ্ছা প্রথমে বলে দিই আলফা কণা মানে কি তা। আলফা কণা মানে হলো হিলিয়াম কণা। হিলিয়ামের পারমাণবিক ক্রমাঙ্ক 2, হিলিয়ামের ভর হচ্ছে 4। হিলিয়ামের মধ্যে ইলেকট্রন থাকে 2টা, প্রোটন 2টা, নিউট্রন 2টা। আচ্ছা, এবার 100 ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে ত্বরিত করলে তার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? একটা আলফা কণাকে 100 ভোল্ট বিভব প্রভেদের মধ্যে ত্বরিত করলে তার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, এই ফর্মুলাটা ইউজ করব আমরা। ল্যামডা ইকুয়াল টু কত হবে? ল্যামডা ইকুয়াল টু কত হবে আমাদের? h বাই 2m কিউবি, 2m কিউবি, 2m কিউবি হলে এখান থেকে তুমি খেয়াল করো মানগুলো আমি বসাই। h এর মান হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। প্লাঙ্কের ধ্রুবকের মান 6.63 ইনটু 10 টু দি পাওয়ার মাইনাস 34। 6.63 ইনটু 10 টু দি পাওয়ার মাইনাস 34 রুট আন্ডার 2m। ভর কার ভর? আলফা কণার ভর। আলফা কণার ভর হচ্ছে মানে একটা যে আলফা কণার ভর, একটা আলফা কণার ভর 4টা প্রোটনের ভরের সমান। m আলফা 4টা, m p মানে প্রোটনের ভরের সমান। তো প্রোটনের ভর কত? প্রোটনের ভর হচ্ছে 1.67। 1.67 ইনটু 10 টু দি পাওয়ার মাইনাস 27 কেজি। এখান থেকে বসাতে পারো 1.67 ইনটু 10 টু দি পাওয়ার মাইনাস 24। আচ্ছা, সঙ্গে 4 থাকবে, সঙ্গে এখানে এখানে লিখে নিই 4। আচ্ছা, এবার আধান, একটা প্রোটনের আধান কত? 2। একটা প্রোটনের মধ্যে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা, সরি, একটা হিলিয়ামের মধ্যে 2টা ইলেকট্রন থাকে। তাহলে বা 2টা প্রোটন। হিলিয়ামের আধান নরমালি কত ধরা হয়? +2e ধরা হয়। হিলিয়ামের আধান ধরা হয় 2e, মানে +2e। ইলেকট্রনের আধান হচ্ছে 2 ইন্টু 1.6 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 19 কুলম। এগুলো তোমরা জানো। তাহলে 2 ইন্টু 1.6 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 19। আচ্ছা, তারপর আছে ভি। ভি কে আমি ভি এর আকারে লিখে নিই। এইবার দেখো এত বড় ক্যালকুলেশন তোমরা জানো, তোমাদের এক্সামে ক্যালকুলেটর এলাও নেই। আচ্ছা, যাই হোক, ফিজিক্স এক্সামেও যদি ক্যালকুলেটর এলাও থাকে, ফিজিক্স এক্সামে যদিও ক্যালকুলেটর এলাও থাকে, মানে কোথাও করে, কোথাও ক্যালকুলেটর এলাও করে না। আচ্ছা, যাই হোক, আমরা এই এই যে ক্যালকুলেশনটা, এটা ক্যালকুলেটর দিয়ে করতেও তোমার অনেক টাইম লাগবে। তো আমরা কি করবো, এটাকে একটা, এই যে ভ্যালুটা, এই ভ্যালুটার একটা স্ট্যান্ডার্ড ভ্যালু আছে, যেটা তোমরা চাইলে একটু মনে করে রাখতে পারো। 0.101, 0.101। এই সবটা ক্যালকুলেশন করলে নিচের ভি এর জায়গায় ভি থাকবে, এটা হবে আংস্ট্রমে। এবার তুমি খেয়াল করো, 0.101 ভি রুট আন্ডার ভি। ভি এর মান কত? এটা হচ্ছে শুধুমাত্র আলফা কণার ক্ষেত্রে। আলফা কণার ক্ষেত্রে তুমি ডাইরেক্ট ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য এত মনে রাখতে পারো, 0.101 ডিভাইডেড রুট ভি। ভি এর মান কত? ভি এর মান দেওয়া আছে 100। 100, 0.101, 100 রুট করলে কত হবে? 10 হবে। 10 দিয়ে ডিভাইড করলে হবে 0.0101, এমন হবে। যেটা অপশানে নেই, তো এটা হবে আনসারটা, এটাই হবে। অপশানে নেই, এটা আমি চেক করেছি অনেকবার, আনসার অপশানে নেই এখানে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি।
ফোটনকে আঘাত করলে আলোক তড়িৎ ইলেকট্রন বেরিয়ে আসতে যে আনুমানিক সময় লাগে সেটা হচ্ছে 10⁻⁻10 সেকেন্ড। ফোটনকে যে কোনো মানে আঘাত করলে তার থেকে ইলেকট্রন আলোক তড়িৎ ইলেকট্রন বেরিয়ে আসতে কত সেকেন্ড সময় লাগে? 10⁻10। ফোটনের স্থির ভর, এটা মনে রাখবে, এটা নরমালি ইনফরমেশন একটা। ফোটনের স্থির ভর কত হয়? 0। ফোটন যখন স্থির থাকে তখন তার কোনো ভর থাকে না, যখন সে গতিশীল হয় তখন তার ভর থাকে। ঠিক আছে? এটা সম্পর্কিত তোমরা যে কনসেপ্ট সেটা তোমরা হায়ার লেভেলে ফিজিক্সে গেলে পাবে। আইনস্টাইনের সূত্র, আইনস্টাইনের থিওরি আছে, রিলেটিভিটি থিওরি, সেখানে গেলে এইসব সম্পর্কিত জিনিস তোমরা বুঝতে পারবে। ঠিক আছে? কারণ ফোটনের যে ভর থাকে সেটা হয় m ইকুয়াল টু m0 ডিভাইড বাই 1 মাইনাস ভি স্কোয়ার বাই সি স্কোয়ার। এটা একটা মানে রিলেটিভিস্টিক একটা ফর্মুলা, এটা যেটা তোমাদের এখন দরকার নেই। তোমাদের আপাতত মনে রাখতে হবে ফোটনের স্থির ভর কত হয়? 0। ফোটন যখন গতিশীল হয় তখন তার ভর থাকে। আচ্ছা, যদি একটি পদার্থের গতিশক্তি 16 গুণ বৃদ্ধি পায় তবে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত শতাংশ বৃদ্ধি পাবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলতে পারো আজকের দিনে সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা 2 মার্কসের কোশ্চেন আসতে পারে এটা। আচ্ছা, একটি পদার্থে, আচ্ছা আমার আজকে যতটুকু সম্ভব আমি করিয়ে দিচ্ছি, বাকি যেগুলো থাকবে আমরা নেক্সট ক্লাসে করে নেবো। ঠিক আছে? কারণ চার্জ যতটুকু থাকবে ততটুকু, টার্গেট হচ্ছে আমাদের 20 পর্যন্ত করতে হবে। আচ্ছা, একটি পদার্থের গতিশক্তি 16 গুণ বৃদ্ধি পায় তবে তার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য গতিশক্তি দিয়ে দেওয়া আছে, গতিশক্তি দিয়ে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য সূত্রটা আমরা এখন করেছি, এই তো সেকেন্ড সূত্রটা এটা, ল্যামডা ইকুয়াল টু h বাই রুট আন্ডার 2m e k গতিশক্তি। তো E1 লিখে নিই, এটা একটা কাজ করি, আমি গতিশক্তির প্রথমটার জন্য E1 লিখে নিই, দ্বিতীয়টার জন্য E2 লিখবো। এবার গতিশক্তি কত গুণ বৃদ্ধি পায়? 16 গুণ, মানে E2 কত হবে? E2 হবে 16 ইন্টু E1 এর সমান হবে। E2 কত হবে? 16 ইন্টু E1 এর সমান হবে। তাহলে এটা ধরো ল্যামডা 1, তাহলে ল্যামডা 2 কত হবে? ল্যামডা 2 হবে h বাই রুট আন্ডার 2m 16E2। তাহলে এখান থেকে শুধুমাত্র, সরি 16, এটা হবে কত? E2। এটা হবে কত? E2। E2 এর জায়গায় তুমি লিখতে পারো কত? 2m 16 ইন্টু E1 এমন লিখতে পারো। এবার তুমি খেয়াল করো 16 এর রুট করলে কত হবে? 4 বাইরে চলে আসবে, থাকবে কত? 2m E1 থাকবে। 2 ল্যামডা 2 কত? 2m E1। তো তুমি চাইলে এটা এরকম ভাবে লিখতে পারো, ল্যামডা 2 ইকুয়াল টু, এই দেখো 4টা শুধু এক্সট্রা, বাকি সবটা তো আগেরটার মতো নই, বাকি সবটা কি আগেরটার মতোই, মানে ল্যামডা 1। তাহলে এখানে আমরা লিখতে পারি 1/4 ইন্টু কত হবে? ল্যামডা 1, এতটুকু আমরা লিখতে পারি। এবার ডি ব্রগলির তরঙ্গ মানে প্রাথমিক তরঙ্গ দৈর্ঘ্য এত, নতুন তরঙ্গ দৈর্ঘ্য এত, তাহলে শতকরা কত পরিবর্তন হয়েছে? শতকরা পরিবর্তন কিভাবে করতে হয় দেখো, শতকরা, যে কোনো কিছু শতকরা পরিবর্তন কিভাবে করবে? অন্তিম মানে ল্যামডা 2 মাইনাস প্রাথমিক ডিভাইডেড বাই প্রাথমিক ইন্টু 100%। কি বললাম? অন্তিম ভ্যালু মাইনাস প্রাথমিক ভ্যালু ডিভাইডেড বাই প্রাথমিক ভ্যালু ইন্টু 100%। ল্যামডা 2 এর ভ্যালু কত? 1/4 ল্যামডা 1। ল্যামডা 2 এর ভ্যালু লিখতে পারো 1/4 ইন্টু ল্যামডা 1 মাইনাস ল্যামডা 1, যেভাবে আছে সেভাবেই থাকে। উপরে লসাগু যদি করো তুমি 4 লসাগু, তাহলে থাকবে কত? ল্যামডা 1, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। দেখো এখানে থাকবে কত? ল্যামডা 1। এখানে দেখো ল্যামডা 1 মাইনাস 4 ইন্টু ল্যামডা 1, 4 ইন্টু ল্যামডা 1 ডিভাইড বাই ল্যামডা 1 ইন্টু 100%। অসুবিধা নেই। আমি একটা জিনিস চেক করছিলাম, থাকবে কত? মাইনাস 3 ল্যামডা 1 বাই 4 ডিভাইড বাই ল্যামডা 1 ইন্টু 100%। এবার দেখো ক্যান্সেলেশন করে ল্যামডা 1 তুমি কেটে দাও, মাইনাস 3/4 ইন্টু হবে কত? 100%। 3 দিয়ে 100 কে কাটলে কত হবে? কত? 25। তাহলে এখান থেকে তুমি খেয়াল করো, মাইনাস 3 দিয়ে 25 কে মাল্টিপ্লাই করলে হবে মাইনাসের 75%। মাইনাসের 75% মানে গতিশক্তি কি হবে? গতিশক্তি হ্রাস পাবে। কত? দেখো মাইনাসটা কেন আসলো, আমি মাইনাসটার জন্য চেক করছিলাম, মাইনাস আসলো, এটার অর্থ হলো গতিশক্তি হ্রাস পেয়েছে কত পার্সেন্ট? 75%। অপশন
4 হবে কারেক্ট আনসার। 75% আজ পেয়েছে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। 14 নাম্বার, যদি একটি ইলেকট্রন ও প্রোটন তরঙ্গ দৈর্ঘ্য একই তরঙ্গ দৈর্ঘ্য ল্যাম্ডা নিয়ে অগ্রসর হয়, তাহলে এদের মধ্যে কোনটি একই রকম থাকবে, মানে একই রকম থাকবে, যেটা চেঞ্জ হবে না। তো ল্যাম্ডা তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়াল টু কত, এইচ বাই পি। তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়াল টু কত, এইচ বাই পি, মানে প্লাঙ্কের ধ্রুবক ডিভাইড বাই ভরবেগ। তাহলে তুমি প্লাঙ্কের ধ্রুবক একটা কনস্ট্যান্ট কোয়ান্টিটি, ল্যাম্ডা যদি কনস্ট্যান্ট থাকে তাহলে পিও কি থাকবে, কনস্ট্যান্ট থাকবে। ল্যাম্ডা পরিবর্তন হলে পিও পরিবর্তন হবে। তাহলে একই তরঙ্গ দৈর্ঘ্য ল্যাম্ডা নিয়ে অগ্রসর হলে একই রকম হবে কি, ভরবেগ। অপশন 2 কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, নিচের কোন তরঙ্গ দৈর্ঘ্যটি আলোক তড়িৎকে প্রদর্শন করে? দেখো এটাও একটা এমন কোশ্চেন যেটা মানে প্রবলেমেটিক কোশ্চেন। এটা আমাদের প্রবলেম আছে। কি প্রবলেম আছে দেখো, তোমরা যে কোনো বই নিয়ে ঘাটো, এনসিইআরটি বই বলো, অন্যান্য যে কোনো বই, বা যে কোনো গুগলে দেখো, তোমরা দেখবে যে আলোক তড়িৎকে প্রদর্শন করে ইউভি রেও আছে, এক্স রেও আছে। আলোক তড়িৎক্রিয়া ইউভি রেও মানে ইউভি রে মানে অতি বেগুনি রশ্মি, আল্ট্রাভায়োলেট রে, আর হচ্ছে এক্স রে, দুইটাই প্রদর্শন করে। তাও এখানে আনসার তো দুইটাই দেওয়া যায়, তো তোমরা মনে রেখে দেবে দুইটাই আনসার। পরীক্ষায় এরকম টাইপের মানে প্রবলেমেটিক কোশ্চেন আসবে না, তখন তোমার হয় একটা এখান থেকে সরিয়ে এটা সরিয়ে দেবে, না হয় এটা সরিয়ে দেবে। ক্লিয়ার? আচ্ছা, পঞ্চম বোর কক্ষে বর্তমান দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্যটি কত হবে? সেকেন্ড। আচ্ছা, আমাদের হয়ে যাবে, টাইম হয়ে যাবে। পঞ্চম বোর কক্ষে বর্তমান দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্য দেখো, পঞ্চম বোর কক্ষে দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্য 5টা হবে। প্রথম বোর কক্ষে দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্য হবে একটা, দ্বিতীয় বোর কক্ষে একটা তরঙ্গ দৈর্ঘ্য মানে তরঙ্গ কখন একটা কমপ্লিট হয়, ধরো এইভাবে তরঙ্গ এইভাবে গিয়ে এইভাবে গেলে একটা তরঙ্গ দৈর্ঘ্য, একটা তরঙ্গ কমপ্লিট হবে, এটা হবে একটা তরঙ্গ দৈর্ঘ্য ল্যাম্ডা। তো পঞ্চম বোর কক্ষে 5টা তরঙ্গ দৈর্ঘ্য হবে। খেয়াল রাখবে এটা, পঞ্চম বোর কক্ষে কয়টা হয়, মানে তরঙ্গ দৈর্ঘ্যের যে সংখ্যা সেটা হয় এরকম ভাবে, দ্বিবর্গী তরঙ্গ হয় n ল্যামডা। তাহলে n হচ্ছে মানে বোর কক্ষ, 5 নাম্বার, এটা হবে ল্যামডা, 5 ল্যামডা। তাহলে 5 ল্যামডা এটা হচ্ছে একটা ল্যামডা, যেমন এখান থেকে তুমি খেয়াল করো, এটা হচ্ছে একটা ল্যামডা। এতটুকু পর্যন্ত, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আরেকটা ল্যামডা, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আরেকটা ল্যামডা, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আরেকটা ল্যামডা, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আরেকটা ল্যামডা। কয়টা ল্যামডা? 5টা ল্যামডা, 5 ল্যামডা। তাহলে অপশন 4 কারেক্ট আনসার। এই কোশ্চেনটা একটু ভালো করে খেয়াল করো। যখন এইচ নিউ শক্তির কোনো ফোটন অ্যালুমিনিয়াম পাত্রে, এল মিন্স অ্যালুমিনিয়াম, আচ্ছা, পাতের কাজ যার কার্য একক হচ্ছে ই নট, আপতিত হয়, যখন তখন যে ইলেকট্রন নির্গত হয় তার সর্বোচ্চ গতিশক্তি হয় কে। আচ্ছা, আমরা সূত্র করে নিই, গতিশক্তি, সর্বোচ্চ গতিশক্তি কে ইকুয়াল টু যে মানে ফোটনের শক্তি হচ্ছে এইচ নিউ মাইনাস ধাতুর কার্য অপেক্ষক ই নট দেওয়া আছে, কোন জায়গায় ফাই নট দেওয়া থেকে গেছে, যাই হোক এত লিখতে পারি আমরা এটা। ঠিক আছে, এবার যদি আপতিত বিকিরণের কম্পাঙ্ক কি বলেছিলাম আমি, যে কতটুকু ইলেকট্রন নির্গত হবে বা ইলেকট্রনের গতিশক্তি কত হবে সেটা কার উপর ডিপেন্ড করে, শুধুমাত্র কম্পাঙ্কের উপর ডিপেন্ড করে, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের উপরে, তীব্রতার উপর ডিপেন্ড করে না। এর আগে আরেকটা এরকম টাইপের কোশ্চেন ছিল। তাহলে এবার তুমি খেয়াল করে দেখো, যদি তার সর্বোচ্চ গতিশক্তি কে হয়, সর্বোচ্চ গতিশক্তির ক্ষেত্রে আমাদের এই যে ভ্যালুটা ধাতুর কার্য অপেক্ষক, সেটাকে তুমি চাইলে মানে সেটাকে 0 বানিয়ে দিতে পারি আমরা। সর্বোচ্চ গতিশক্তির ক্ষেত্রে ধাতুর কার্য অপেক্ষক কত হবে, ধাতুর কার্য অপেক্ষকের মান 0। তাহলে কে ইকুয়াল টু কত হবে, এইচ নিউ হবে। যদি আমি আপতিত বিকিরণের কম্পাঙ্ক দ্বিগুণ করে দিই, কম্পাঙ্ক দ্বিগুণ করে দিলে যে ইলেকট্রন নির্গত হয় তার গতিশক্তি কত হবে, নতুন গতিশক্তি ধরো কে ড্যাশ, এইচ ইন্টু কম্পাঙ্ক দ্বিগুণ করলে কত হবে, 2 নিউ হবে, 2 এইচ নিউ। তো কে ড্যাশ ইকুয়াল টু এইচ নিউ এর মান কত, এইচ নিউ এর মান হচ্ছে কে, তাহলে 2k, কত হবে, 2k। একটি ঘূর্ণায়মান বস্তুর দ্বিবর্গী তরঙ্গ কোনটির উপর নির্ভর করে না, একটি ঘূর্ণায়মান বস্তুর দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্য নির্ভর করে না আধানের উপর। ঠিক আছে, কারণ কি দেখো, দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে আমরা কোথাও কিন্তু আধানের কোনো সূত্র পাইনি, আধানের কোনো সূত্র নেই। দেখো, যেখানে যেখানে দ্বিবর্গী তরঙ্গ দৈর্ঘ্য mv, 2mek, 2mqv, তো এখানে আধানের কোনো ব্যাপার নেই কিন্তু।
আধানের কোনো ব্যাপার দ্বিপ্রকৃত তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে আধানের ব্যাপার আছে, যেটা 3 নম্বরে। অনেকে বলবে স্যার 3 নম্বরের মধ্যে তো এখানে আধানের কিউ আছে, কিউ মানে তো আধান। বাট এখানে ব্যাপারটা হচ্ছে যে কোনো ইলেকট্রনকে কোনো বিভব প্রভেদের মধ্যে দিয়ে গতিশীল করতে হবে। ধরো এখানে বিভব প্রভেদ আছে, বিভব প্রভেদের মধ্যে দিয়ে গতিশীল করাতে হবে, তাহলে তুমি এই সূত্র লাগাতে পারবে, এছাড়া লাগাতে পারবে না। নরমালি এই দুইটা সূত্র আমরা ইউজ করে থাকি। তাহলে তাহলে এই কোশ্চেনে বলতে পারি যে আমরা আধানের উপর নির্ভর করে না, অপশন 2 হবে কারেক্ট আনসার। এখানে তুমি খেয়াল করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং ডায়াগ্রামটা খুব ইম্পর্টেন্ট। দেখো, নিশ্চিত ইলেকট্রনিক গতিশক্তির সহিত আপতিত বিকিরণের কম্পাঙ্কে লেখচিত্রটি দেওয়া আছে এত। এবার আমরা পড়েছিলাম যে ই কে বা কে ইকুয়াল টু এইচ নিউ মাইনাস কত হয়, ফাই হয়, বা এটাকে তুমি এমন ভাবে লিখতে পারো এইচ নিউ মাইনাস ফাই কে লিখতে পারো এইচ নিউ নট। এবার এই ইকুয়েশনকে তুমি দেখো তো y ইকুয়াল টু mx প্লাস c এর সাথে তুমি তুলনা করতে পারো, যেটা সরলরেখা সমীকরণ একটা। তো সরলরেখা যদি হয়, এদিকে হবে ই কে গতিশক্তি ই কে, আর এদিকে হবে নিউ, এটাকে অনেকে ভি মনে করতে পারে, এটা কিন্তু নিউ কম্পাঙ্ক। আচ্ছা, এবার গ্রাফটা হচ্ছে এরকম, গ্রাফটা অ্যাকচুয়ালি এই দিকে চলে আসবে, এই দিকে দেখো এখানে প্লাস সি, সি মানে হচ্ছে এখানে কিন্তু মাইনাস এই ভ্যালুটা, এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা হচ্ছে কিন্তু তোমার এখানে মাইনাস নেগেটিভ, তার জন্য এই যে দেখো এই গ্রাফের এই পোর্শনটা নিচে নিচে চলে আসবে। তাহলে এই ভ্যালুটা হবে তোমার এইচ নিউ নট, এই ভ্যালুটা মাইনাস দিয়ে। আর এইখানে তুমি খেয়াল করো এদিকে নিউ আছে, তাহলে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা হবে নিউ নট, এখানে এই পয়েন্টটা হবে নিউ নট। আর যে অ্যাঙ্গেলটা আছে সেটাকে বলা হয় নতি, থিটা ইকুয়াল টু নতি। তো নতি কত হবে, নতি হবে h, কারণ এখানে দেখো mx, y ইকুয়াল টু mx প্লাস c, c এর মধ্যে m হচ্ছে নতি, তাহলে m এখানে কত দেখো, এখানে x অক্ষর সাথে তুমি তুলনা করতে পারো নিউ কে, তাহলে m এর সাথে তুলনা করবে h কে, এখানে নতি কত হবে h হবে, এখানে নতি কত হবে h হবে। অপশন 2 কারেক্ট আনসার। আমি বেশি ডিসকাস করতে পারছি না এগুলা, কারণ আমার মানে ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ করতে হচ্ছে। কোনো ডাউট থাকলে তোমরা অবশ্যই জানাবে। 20, 0.6 কার্য অপেক্ষক সম্পন্ন কোনো ধাতুর উপর দিয়ে যদি, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে, 2 ইবি শক্তি আপতিত হয়, তাহলে নিবৃত্তি বিভবের মান। নরমালি আমরা সূত্র করি ই কে ইকুয়াল টু কত হয়, ই কে ইকুয়াল টু নরমাল এনার্জি মাইনাস ধাতুর কার্য অপেক্ষক ফাই নট। তো ধাতুর উপর যদি 2 ইভি শক্তি, মানে ই এর মান হচ্ছে 2 ইভি, আর ধাতুর কার্য অপেক্ষক হচ্ছে 0.6 ইভি, মাইনাস করলে হবে 1.4 ইভি ই কে। এবার নিবৃত্তি বিভবের যেটা দেওয়া আছে, নিবৃত্তি বিভবের একটা সূত্র আছে, নিবৃত্তি বিভব, যেই সূত্রটা হচ্ছে গতিশক্তি ই কে ডিভাইড বাই ই, গতিশক্তিকে যদি তুমি ইলেকট্রনের আধান দিয়ে ভাগ করে দাও, তাহলে তুমি নিবৃত্তি বিভবের মান পাবে, যে সূত্র আছে তোমরা দেখতে পারো। এবার ই কে কত, 1.4 ইভি ইলেকট্রোভোল্ট, আবার আমি ইলেকট্রনের আধান দিয়ে ভাগ করব, ই ই কাটা ক্যান্সেল, 1.4 ভোল্ট হবে, এটা আনসার হবে কত 1। তাহলে চলো আজ এতটুকুই।